হ্যালো আমেরিকার পক্ষ থেকে আমাদের ভয়েস অফ আমেরিকার ওয়াশিংটন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের জন্য নিয়ে এসেছি আমেরিকার খবরাখবর। আজ থাকছে মহিলাদের স্বাস্থ্য সমস্যা নিয়ে একটি সাক্ষাৎকার, থাকছে নিউ ইয়র্কে একটি ভিন্নধর্মী অপেরা প্রদর্শনীর কথা, এশিয়া এবং আফ্রিকার অনেক দেশে মহিলারা সন্তান জন্ম দেওয়ার পর একটি বিশেষ রোগে আক্রান্ত হন, এইসব মহিলাদের চিকিৎসা দেওয়ার ব্যাপারে কাজ করছে ফিস্টুলা ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটির প্রধানের সাথে কথা বলেছেন আহসানুল হক। মহিলারা সন্তান জন্ম দেবার সময় অনেক সময় আঘাত পান এবং সেই আঘাত থেকে একটি অসুস্থতা তৈরি হতে পারে, এটির নাম হচ্ছে ফিস্টুলা। এবং এই আঘাতপ্রাপ্ত মহিলাদেরকে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যাদের সামর্থ্য নেই এগুলোর চিকিৎসা করার, তাদেরকে চিকিৎসা দেওয়ার কাজে নিয়োজিত রয়েছে একটি ফাউন্ডেশন, একটি স্বাস্থ্য সেবা কর্মসূচি, নাম ফিস্টুলা ফাউন্ডেশন। আর সেই ফাউন্ডেশনের প্রধান কেইট গ্র্যান্টের সাথে আমরা আজকে কথা বলবো। কেইট, ওয়েলকাম টু আওয়ার শো। থ্যাংক ইউ ফর হ্যাভিং মি। উই ওয়ান্ট টু টক অ্যাবাউট ফিস্টুলা ফাউন্ডেশন, অ্যান্ড বিফোর দ্যাট আই উড লাইক ইউ টু এক্সপ্লেইন টু আওয়ার অডিয়েন্স হোয়াট ইজ ফিস্টুলা। Well, fistula, strictly speaking, is a medical term that refers to a hole between an internal organ and the outside world that shouldn't exist. Obstetric fistula, the kind that we work on, is a childbirth injury. It happens when women stay in obstructed labor, sometimes for as long as a week. It leaves them incontinent. That's the very bad news. The good news is, with a trained surgeon, the incontinence can be repaired. The holes that were created by that childbirth that had gone on so long can be sewn up, and that woman can be given back her continence and really, really her health. According to one estimate, more than 1 million women have been suffering in the world from fistula, right? This is true. This is true. In fact, the data that you refer to is recently published and estimates that there are at least 1 million women in sub-Saharan Africa and Southeast Asia that live every day with untreated fistula, meaning they're incontinent. Again, most of those women could be cured if they only had access to surgery. The countries where you work, your foundation works, Bangladesh is one of them. Bangladesh is one of them. We've got a wonderful partner that works in Cox's Bazar, the part of the country near the border with Myanmar. And we've got a really strong partnership there with a terrific organization, Hope Hospital, Hope Foundation. But we do work in another 18 countries, 4 in Southeast Asia. So in addition to Bangladesh, we also work in Pakistan, Afghanistan, and Nepal. And the balance of the countries we work in is in sub-Saharan Africa. Basically, fistula happens in places where women don't have access to emergency obstetric care. So if you, your wife, your mother, your sister were giving birth in this country, if I were giving birth in this country, in the U.S. that is, and stayed in labor for a day or longer with the labor's obstructed, not progressing, here you'd get a C-section. In fact, I had a C-section. My son was born that way. Unfortunately, a woman that lives in a rural part of a poor country wouldn't necessarily have access to that emergency obstetric care, that C-section that basically relieves that labor, leaves the woman usually healthy and often also with a healthy baby. As you mentioned earlier that in Bangladesh, you're working in Cox's Bazar, yes. But that's only one place. We need the expansion of this. Are you thinking of that? You've made a very good point, which is Cox's Bazar, a terrific site to be in because it's rural, it's near rural areas. There's need there most certainly, but there's also a need in other places. We do work with other organizations, particularly the U.S. government through an organization called Engender Health does work in Dhaka. So we've partnered with them. We try to make sure that we don't basically duplicate or get in the way of others that are doing work. There's so much work that needs to be done. There's some good work going on again in Dhaka, in the capital, that's sponsored by the U.S. government. We again work in Cox's Bazar, but that we're just at the beginning. And also one thing that you mentioned is malnutrition, which can lead to the pelvis problem, the obstruction problem. And for that matter, I think parents should be aware that there should be no discrimination between a boy child and a girl child. They're equal.
Oh, that's a very good point. I'm so glad you made it, because what we have seen in data, not just in Bangladesh, but certainly in sub-Saharan Africa, that girl children tend to be less well-nourished than boy children. Thank you for your time. Oh, you're more than welcome. সম্প্রতি নিউইয়র্কে একটি ভিন্নধর্মী অপেরা প্রদর্শন করা হয়। এই অপেরার বিষয়বস্তু ছিল একজন ধর্ষিতা নারী কিভাবে নিজেই একজন নারী অধিকার কর্মীতে পরিণত হলেন। এ সম্পর্কে ভয়েস অফ আমেরিকা রিপোর্ট পরিবেশন করছেন তাহিরা কিবরিয়া। ২০০২ সালে পাকিস্তানি মহিলা মুক্তারান মাইকে গণধর্ষণ করা হয়। ন্যায় বিচারের জন্য তাকে নিরন্তর লড়াই করতে হয়, যা বিশ্ববাসীকে নাড়া দেয়। পরে তিনি নারী শিক্ষার প্রবক্তা হন। অপেরার নাম থাম্বপ্রিন্ট, কারণ পাকিস্তান সহ অন্যান্য দেশে যাদের শিক্ষা দীক্ষা নেই তারা টিপসই দিয়েই নাম সই করেন। কমলা শঙ্করম সঙ্গীত রচনা করেছেন এবং মুক্তারানের ভূমিকায় অভিনয় করেছেন। মুক্তারান যখন বুঝতে পারলেন লেখাপড়া না জানার কারণে দেশের আইন এবং অধিকার সম্পর্কে তিনি কিছুই জানেন না, সেটাই ছিল নাটকের যেন উত্তেজনাকর এক মুহূর্ত, যেখান থেকে এই গীতিনাট্য সম্পর্কে আমরা পুরো একটা ধারণা পাই। ইনি সেই মুক্তারান মাই যিনি নারী শিক্ষার প্রবক্তা হলেন পরবর্তীতে। গণধর্ষণের বিভীষিকাময় দৃশ্য দিয়ে নাটকের শুরু। উপজাতি গ্রাম পরিষদের আদেশে মুক্তারানকে ধর্ষণ করা হয়েছিল। তার অপরাধ ছিল, তার ভাই প্রভাবশালী পরিবারের এক মেয়েকে ভালোবেসেছিল। বিপুল সংখ্যক মানুষ দক্ষিণ এশিয়া এবং পশ্চিমা শাস্ত্রীয় সঙ্গীতে প্রভাবিত। থাম্বপ্রিন্ট গীতিনাট্যে উপজাতি প্রথার বিরুদ্ধে মুক্তারানের ন্যায় বিচার আদায়ের সংগ্রামী তুলে ধরা হয়েছে। মুক্তারান মাইকে শুধুমাত্র একজন বিপ্লবী হিসেবে তুলে ধরার জন্য বিপ্লবী বানানো হয়নি, কিন্তু তিনি আমাদের জন্যই সোচ্চার হয়েছেন। একজন শিল্পী হিসেবে যখন এই গল্প বলছি, তা নিঃসন্দেহে অনুপ্রেরণা জাগায় বই কি। ভারত, পাকিস্তান, আমেরিকা, এমনকি সব জায়গাতেই মহিলাদের বিরুদ্ধে যে নৃশংসতা চলছে সে বিষয়ে যেন একটা নিস্তব্ধতা বিরাজ করছে, কিন্তু মুক্তারান নীরব থাকেননি। তিনি সোচ্চার হয়েছেন এবং নারী শিক্ষার প্রবক্তা হয়েছেন। অত্যাচারিত হওয়ার পরেও কেউ পরিবর্তন যে আনতে পারেন, এটাই তো একটা বিশাল অনুপ্রেরণা। মুক্তারানের কাহিনী দর্শক মনে যে অনুরণন তুলবে সে সম্পর্কে প্রযোজক পরিচালক কিম উইটনির মনে কোনো সন্দেহ ছিল না। মানুষ যেভাবে তাদের সহানুভূতি এবং ব্যক্তিগত প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তাতে আমরা বিমোহিত, আমরা অবাক হয়েছি। থাম্বপ্রিন্ট অপেরা শুরু হবার পর থেকে প্রতিটি শো হল ভর্তি ছিল। এই গীতিনাট্যের প্রডিউসাররা মনে করেন যে তারা প্রতিটি শহরে মুক্তারান মায়ের কাহিনী থাম্বপ্রিন্ট দেখাবেন। তাহিরা কিবরিয়া, ভয়েস অফ আমেরিকা। এই ছিল আমাদের আজকের হ্যালো আমেরিকা। অনুষ্ঠান কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। জানিয়ে দিচ্ছি আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.voabangla.com, ইমেইলের ঠিকানা helloamerica@voanews.com, ইউটিউবে আমাদের ভিডিও দেখতে পাবেন ভিওএ বাংলা চ্যানেলে। আমরা ফেসবুকেও আছি, ভিওএ বাংলা ফেসবুক ফ্যান পেজে আসুন, সেখানেও আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। আগামী সপ্তাহে আবার দেখা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আমি সাবরিনা চৌধুরী, ভয়েস অফ আমেরিকা।